فاطمہ رضی اللہ تعالی عنہ مغرب نماز کرا دے تو اللہ پاک دربار چوکے پانی پھن پھن گاوے او رضی اللہ پاک امار حسن امار حسین معصوم حسن حسین ابا جان کے دعوا کر دے امی فاطمہ کر کچھ نہ امی فاطمہ بڑی تھی کچھ نہ او رضی اللہ پاک امار بڑی سمان کنا لوک کرن امار شامی سمان کنا لوک کرن ایشان آزاد ہوئے گلو حضرت فاطمہ رضی اللہ تعالی عنہ ایشان نماز کرا پڑے اللہ پاک کے دربار میں چکے پانی پھلے پھلے کرن چونک بڑا پانی لے کرن او رضی اللہ پاک امار حسن امار حسین ابا جان کی دعوا کن دے امی فاطمہ کن کچھ نائے امی فاطمہ بڑی کچھ نائے او رضی اللہ پاک امار بڑی سمان کنا رکا کرن امار شامیر سمان کنا رکا کرن تہجد نماز پڑھے سجدائے چن گے اللہ پاک کے دربار میں زار زار کرن چکے پانی پھل پھل کرن او تمہارے فجر اذان ہو گنو حضرت فاطمہ رضی اللہ تعالی عنہ فجر نماز کنا پڑھے اللہ پاک کے دربار میں زار زار کرن چکے پانی پھل پھل کرن زار زار کرن چکے پانی پھل پھل کرن اللہ پاک کے دربار میں او رضی اللہ پاک امام معصوم حسن امام معصوم حسین ابا جان کی دعا کر دے فاطمہ کر کے چنائے فاطمہ بڑی تھی کچھ نائے او رضی اللہ پاک امام شامیر سمان کنا رکا کرن امام بڑی عزت کنا رکا کرن او جو کہ باہر دیکھ ڈاک دیے دین او حضرت فاطمہ او حضرت فاطمہ اکبر دیکھ آسین اکبر دیکھ آسین حضرت فاطمہ رضی اللہ تعالی ٹک ٹک پورے آگئے گئے حضرت فاطمہ کی دیکھے چین حضرت جبرائیل علیہ السلام ماتائیں گوڑے خنچہ ڈانے داری آجین جنہیں بلون سبحان آئے تو جنہیں بلون سبحان او حضرت حسن حضرت حسین اللہ نبی کے دعوات کو دے اللہ نبی کے دعوات دے دے حسن حسین دعوات کرم اللہ پاک دربانے قبول ہوئے گئے ہمیں جبرائیل ماتائیں کرے اللہ رب بولانا میں اللہ پاک بے انسان خبر کنا پاتیے دینے تنے بنون سبحان آئے تو تنے بنون سبحان حسن حسین دوار اللہ پاک کے دور بارے قبول ہوئے ہمیں جی برائی اللہ وار ماتائی کرے خنچائی کرے خبات پاتی ہے جو دے برون سبحان اللہ کتاب ایسے تھے جنتی خبار بہیسے خبار ملے اللہ نبی میں حضرت فاطمہ رضی اللہ تعالیٰ عنہ باری نبی گیلے صحابہ را گیلے نبی صاحب بشر حکم دیلے امام حسن امام حسین رضی اللہ تعالی عنہما امام نبی پاک کے دھرے دھرے نیے گیلن جو دے بولن نا سبحان اللہ بستے دلے اللہ رسول بولے نانا بھائی مہمان داری کی بیوستہ کو دچانو حضرت امام حسن حسین امام نبی پاک کے شامنے اللہ رسول نبی پاک نیزے ہاتھے تقسیم کچھے بلونا سبحان اللہ امام حسن حسین بوئے بوئے صحابہ دے شامنے دیچے شعب پاتے پہنچے گا لو نبی حکم دیرین خواہ شروع کر صحابہ را خطچے نا ریکی اپنے کے بولچے ایتو دامی خواہ حضرت علی قدر دے کے پیلے جلے بول کرنا ایتو دامی خواہ حضرت علی قدر دے کے پیلے جبوں نے بہت خبر کہے تھی ایرکم خبر کھائی نائی جو دے بولوں نا سبحان اللہ امام حسن حسین شلے فیل دے او امان ناما جانے صحابہ را اپنا دے شوش لگے امان ناما کے دعوت کرے ادور قربے مہمان داری قربے اما در کی من چائی نا اما در کی آشا ہوئی نا ایک خبر دنیار خبر مان ایک خبر ناما جانے خطیر امان اللہ پاک اللہ پاکر بہستے سے کے پاتھی ہے چھے جلے بولو سبحان اللہ شے امام حسن حسین رضی اللہ عنہ کو تو شان کو تو درزا اللہ دودھن کے دیئے چھے اللہ رسول بولے چھے من حب الحسن انفقت احب بنی
যে আমার হাসান হোসেনকে ভালোবাসলো সেজন্য আমি নবী আমাকে ভালোবাসবো যখন বললেন সুবহানাল্লাহ মান আহাব্বানি আহাব্বাহুল্লাহ আজ আমাকে ভালোবাসলো তার সাথে আমার আল্লাহর محبت হয়ে গেল জোরে বলুন সুবহানাল্লাহ ওমান আহাব্বাহুল্লাহ আদখালাহুল জান্নাত তার সাথে আমার আল্লাহর محبت হয়ে গেল তার জায়গাতে আমার আল্লাহ দয়া জান্নাত করে দিয়েছেন জোরে বলুন সুবহানাল্লাহ আল্লাহ রাসূল বলেছে মান আবগাদাহুমা আবগাদানি যে এদের দুজনকে কষ্ট দিল নাউজুবিল্লাহ সেজন্য আমি নবী আমাকে কষ্ট ومن أبغضه الله أجامك دوك دلو نعوذ بالله شدنا الله كي قشت دلو ومن أبغضه الله أدخله النار أجي الله كي دوك دلو تجاك دا نعوذ بالله جهنم قرأت بلونا نعوذ بالله قول إمام حسن حسن الله رسول بولي تيني ملي شريف أبو أبو المناكي بيش الحسن والحسين شيد الشباب يا حال الجنة الله باب আমার হাসান আমার হুসাইনকে আল্লাহ জান্নাতের যুবকদের আল্লাহ সরদার করেছেন জোরে বলে আর জোরে বলা যাবে না এবেরটা আমাকে বলে জান্নাতে বুড়ো কি হবে বুড়ো জান্নাতে বুড়ো কি হবে আর নবী কেন বলেন সাইয়্যিদুস শাবাব যুবকদের সরদার জান্নাতে তো সবাই যুবক জান্নাতে সবাই যুবক নবী পাক বাবাই বলেন আল হাসান ওয়াল হোসাইন সাইয়্যিদ আহলিল জান্নাত জান্নাতীদের সরদার আমার নবী বলে সাইয়্যিদুস শাবাব যুবকদের সরদার ইমাম হাসান ইমাম হোসাইন জান্নাতীদের যুবকদের সরদার নবী বলেন না জান্নাতীদের সরদার কিন্তু জান্নাতে সবাই যুবক কারণ জান্নাতের সরদার হলেন আমাদের নবী সুবহানাল্লাহ আজরে বলা যাবে না জান্নাতের সরদার আমাদের নবী ওই জন্য নবী বলে সাইয়্যিদুস শাবাব ইয়াহালে জান্নাত জান্নাতের যুবকদের সরদার আমার হাসান হোসেন জোরে বলে জোরে বলেন না সুবহানাল্লাহ রাদিয়াল্লাহু আনহু কত ইজ্জত আল্লাহ দুজনকে দিয়েছে জানাজা করে শহীদ করে দিয়ে হযরত ইমাম হাসান জানাকে পুরো আমার নবী পাকের মত দেখতে ছিল আলহামদুলিল্লাহ বললেন না তিরমিজি শরীফ সহ বিভিন্ন হাদিস শরীফের কিতাবে এসেছে উনি পুরো আমার নবী পাকের মত দেখতে হাদিস শরীফে এসেছে সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আল আসরা সিদ্দিক আকবর আসরের নামাজ পড়লে হুম্মা ফরাজা ইয়ামশি হুম্মা ফরাজা ইয়ামশি উনি আসরের নামাজ পড়তে বাইরে হাঁটতে পার হয়ে গেলেন ফরাওয়া হাসান ইয়ালাবু মা'আস সিবিয়ান فروا حسان يلعبوا مع السبيان حضرت صدیق اکبر دیکھتے ہیں امام حسان مدینہ شریف میں بچوں کے ساتھ کھیلتے ہیں سبحان اللہ بولا بولا فحمله على عتیق فحمله على عتیق حضرت صدیق اکبر امام حسان کے نیچے کاندھے تلے لیے جورے بولا بولا آج جورے بولا جاوے نا نیچے کاندھے اٹھے لیے কাঁদে উঠিয়ে বললে বে আবি আই হাসান আপনার উপর আমি আবু বকর আমার আব্বা কুরবান হয়ে যাই জোরে বলুন সুবহানাল্লাহ শাবিহুন বিন নবী শাবিহুন বিন নবী আপনি পুরো আমার নবী পাকের মতো দেখতে সুবহানাল্লাহ বললেন শাবিহুন বিন নবী আপনি পুরো আল্লাহর রাসূলের মতো দেখতে লা শাবিহুন আলী আপনি হযরত আলীর মতো দেখতেন আপনি পুরো নবীর মতো দেখতেন ওয়া আলী হুম ইয়াদহাকু হযরত শেখুল আলী ছিলেন সামনে উনি যখন শুনলেন ওয়া আলী হুম ইয়াদহাকু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা হেসে ফেলেছে শাবিহুন বিন নবী আপনি পুরো আমার নবী পাকের মতো দেখতে জোরে বলেন না সুবহানাল্লাহ রিওয়ায়াত এসেছে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু শিন মুবারক থেকে নিয়ে কোমর মুবারক পর্যন্ত পুরো আমার নবী পাকের মতো দেখতে ছিলেন ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কোমর মুবারক থেকে নিয়ে কদম শরী মুবারক পর্যন্ত পুরো আমার নবী পাকের মতো ছিলেন বলুন না সুবহানাল্লাহ কত ইজ্জত আল্লাহ ওনাদের দিয়েছে জানাজা দুজনকে নবী কোলে করে বসে সাহাবাদের কাছে ওয়াজ করতে নবী কোন এক সাহাবী নবীর কাছে এসেছে নবী আজ করলেন মাসলা হাল করলেন হাজাত পড়া করলেন সাহাবী দেখছেন নবী পাকের নূরের বাদান শুধু একটা চাদর চাদরটা নূর কি হলো
فكشفه اما نبي چادر تا کھلے صحابی دیکھچے فیض الحسن والحسین على وریقیہ امام حسن حسین نبی پاک دوئی کولے تے আছেন জোরে বলুন না سبحان اللہ ওনারা দুজন নবীর কোলে এই চাদরের ভিতরে দুভাই খেলা করছেন জোরে বলুন না سبحان اللہ সেই امام حسن رضی اللہ تعالی عنہ জানাকে 20 পান করিয়ে দিল 20 এত কঠিন 20 ছিল কিতাব এসেছে উনি উঠে দাঁড়াতে পারলেন না আহা বাচ্চাদের মত হামাগুলি দিয়ে হামাগুলি দিয়ে আমার নবী পাকে রওদা শরীফের কাছে গিয়ে ঢলে গেলেন নানা জান আমি হাসানকে না জানি কে কি পান করিয়ে দিয়েছে আমার গোটা শরীরটা জ্বলছে আমি হাসান উঠে দাঁড়াতে পারি না আমি আপনার হাসান যে হাসানকে আপনি বুকের মধ্যে জড়িয়ে দিয়ে আপনার জবানটা আমাকে চুষাচ্ছে নানা জান আমার জন্য দোয়া করেন গোটা শরীরটা আমার জ্বলছে আল্লাহ পাকের হুকুম আমার নবী পাকের দোয়ার বরকত রসিলা ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের শরীরে 20টাকে আমার আল্লাহ পাক পানি করে দিয়ে হুজুরকে সুস্থ করে দিলেন জোরে বলুন না সুবহানাল্লাহ আবার কিছু দিন পরে হুজুরকে আবার 20 দেয়া হলো 20 কিতাব এসে এত কঠিন 20 ছিল হুজুর উঠে দাঁড়াতে পারলেন না হামাগুড়ি দিয়ে গড়িয়ে গড়িয়ে আমার নবী পাকের রওদা শরীফের কাছে চলে গেলেন আহা হাজার করে কাঁদলেন নানা জান আমি হাসান কে কি পান করিয়েছে আমার গোটা শরীরটা জ্বলছে না না জান এটা আমার জন্য দোয়া চান আমি হাসানের জন্য দোয়া চান গোটা শরীরটা আমার চলে আল্লাহ পাকের হুকুম নবী পাকের দোয়ার বরকত রসিলায় ইমাম হাসান সুস্থ হয়ে গেলেন জোরে বলুন না সুবহানাল্লাহ হুজুর মধু পান করতে ভালোবাসতেন মধু তৃতীয়বার 20 হুজুরকে মধুর সাথে পান করিয়ে দিলেন এত কঠিন 20 ছিল হুজুর হামাগুড়ি দিয়ে আমার নবীর রওজা তো যেতে পারলেন না বাড়ির মধ্যে হুজুর আমার ছটকাচ্ছে আহা চিকজি গিয়ে হুজুর ডাকলেন ইমাম হুসাইন কে হুজুরের কাছে দাঁড়িয়ে গিয়ে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা কেঁদে কেঁদে বলছেন ভাই হুসাইন না জানি কে কি পান করিয়েছে আমার যেন মনে হচ্ছে আমার গোটা শরীরের ভিতরের অংশগুলো সব টুকরো টুকরো হয়ে যাচ্ছে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা নবী পাকের দিদার অবস্থায় আল্লাহ জিকির করতে করতে শহীদ হয়ে গেলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন জানাকে নিয়ে গিয়ে মদিনা শরীফের কবরস্থান জান্নাতুল বাকি মা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে দাফন করে দিল জান্নাতুল বাকি কিতাব এসেছে কিয়ামতের ময়দান যখন শুরু হয়ে যাবে হাশরের ময়দান যখন শুরু হয়ে যাবে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ পাকের দরবারে উঠে দাঁড়িয়ে যাবেন এক হাতে বিশের পেয়ালা আর এক হাতে রক্ত মাখা জামা এক হাতে বিশের পেয়ালা এক হাতে রক্ত মাখা জামা কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের দরবারে বিচারখানা দেবেন ও আল্লাহ পাক আমার হাসান আমার হুসাইনের অন্যায় কারা কি ছিল আমার হাসানকে বিষ পান করিয়ে শহীদ করে দিল আমার হোসাইনকে কারবালা শহীদ করে দিল ও রব্বি আল্লাহ পাক আমার আঘাতে বিষের পেয়ালা আর আঘাতে রক্ত মাখা জামা আমার হাসান হোসাইন বিচারটা যতক্ষণ না হবে আমি ফাতেমা জান্নাতে যাব না আমি ফাতেমা জান্নাতে যাব না ও রব্বি আল্লাহ পাক আগে আমার হাসান হোসাইনের বিচার হবে আমার মাসুম হাসান আমার মাসুম হুসাইন এদের অন্যায়টা কি ছিল এদের দোষটা কি ছিল আল্লাহ নবী আল্লাহ পাক জানিয়ে দেবেন ও আমার হাবিবে পেয়ারা আপনার ফাতেমা কানেন আপনার ফাতেমা কানেন আপনার ফাতেমাকে শান্ত করেন আল্লাহ নবী হযরত ফাতেমা তো জোরার কাঁধে যাবেন আব্বা জান আমার হাসান হুসাইনের বিচারটা আগে কমে এক হাতে বিশের পেয়ালা আর এক হাতে রক্ত মাখা যাওয়া আমার হাসান হুসাইনের অন্যায় কারা কি ছিল আপনার উম্মাত উম্মাতিরা আমার হাসানকে বিশ পান করিয়ে শহীদ করে দিয়েছে আমার হুসাইনকে কারবালার মনু ময়দানে শহীদ করে দিল এদের অন্যায়টা কি ছিল আমার মাসুম হাসান আমার মাসুম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এদের অন্যায়টা কি ছিল এদের দোষটা কি ছিল আল্লাহ নবী জানিয়ে দেবেন আল্লাহ নবী শুনিয়ে দেবেন ও ফাতেমা
رضي الله تعالى عنها تمي عمار حسن حسين بيسان تاغي چاونا امي نبي عمار دونغار امات امتين نظر تاغي چاو تدر بيسان تاغي چاو حضرت فاطمہ جانية دمين ابا جان امي فاطمہ رضي الله تعالى عنها امار حسن حسين بيسان آگے اپنار دونغار امات امتين نظر تاغي চাই জনে বলুন সুবহান আর একটু জনে বলুন সুবহান সেই ফাতেমা তো জোরে কাঁদে শুইয়ে দিলেন হযরত ইমাম হাসান মায়ের কাঁদে শুইয়ে রাদিয়াল্লাহু তাআলা রয়ে গেল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কিতাবে এসেছে শেষবারের মতো যখন নবী পাকের রওজার কাছে দাঁড়ালেন মুখ থেকে কথা বার হয় না নানা জান আমি আপনার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা এরা আমাকে মদিনা শরীফে থাকতে দিল না নানা জান এরা আমাকে মদিনায় থাকতে দিল না আমি আপনার মদিনা শরীফ থেকে চলে যাচ্ছি না জানি আর আমার মদিনা শরীফে আসা হবে কি হবে না বলতে পারছি না আর আপনার রওজার কাছে দাঁড়াতে পারবো কি পারবো না বলতে পারছি না নানা জান আমি মদিনা শরীফ থেকে চলে যাচ্ছি মক্কা শরীফে বলতে পারবো না আর এসে দাঁড়াতে পারবো কি পারবো না হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা শরীফ থেকে মক্কা শরীফে চলে গেলে কুফা জমিন থেকে চিঠি আসা শুরু হয়ে গেল চিঠি একের পর একটা করে চিঠি আসতে লাগছে যেই চিঠিতে হুজুরকে কুফায় যাওয়ার কথা বলে হুজুর আসেন আপনার আব্বার সাথে যে বিয়াদবি হয়েছে হুজুর আমরা লজ্জিত হুজুর আপনি আসেন আমরা কথা দিচ্ছি হুজুর আপনার হাতে আমরা বায়াত হব আপনি নবীর আওলাদ নবীর খানদান হুজুর আসেন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কোন চিঠি উত্তর দিচ্ছেন না 150 খানা চিঠি দিয়েছিল লাস্টে চিঠিটাই লিখলেন হুজুর যদি আপনি না আমাদের এই চিঠি পেয়ে যদি না আসেন কিয়ামতে আপনার নানার সামনে আপনার বিরুদ্ধে আমরা বিচার দেব ইমাম হুসাইন ওই চিঠিটা দিয়ে নবী পাকের সাহাবাদের দেখাচ্ছেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস হযরত আব্দুল্লাহ ইবনে ওমর হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা হুজুরকে দেখাচ্ছেন আমাকে যেতে দাও আমার নামাজানের দ্বীনের খেদমতের জন্য যেতে দাও হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস আব্দুল্লাহ ইবনে ওমর আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুমা হুজুর বলেছেন হে হযরত হুসাইন আপনি নবীর আওলাদ বিয়াদবি করতে পারেন না আপনি নবীর আওলাদ নবীর খানদান নবীর রক্ত আপনার সাথে বিয়াদবি করব না যদি আপনি নবীর আওলাদ না হতে মনটা চায় আপনার এই মাথার চুলটাকে ধরে টেনে রাখতে হুজুর আপনাকে যেতে দেব না কিন্তু আপনি তো নবীর আওলাদ আপনি তো নবীর রক্তে বিয়াদবি করতে পারবো না যদি আপনি নবীর আওলাদ না হতেন যদি পারতাম মাথার চুলটাকে ধরে টেনে রেখে দিতাম কিন্তু নবীর আওলাদ আপনার সাথে এই বিয়াদবি করতে পারবো না যদি আপনি যেতে চান যান তবে আগে একজন প্রতিনিধি আপনার পাঠা প্রতিনিধি ঠিক করলেন ফুবুত ভাই হযরত মুসলিম বিন বখির রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মুসলিম বিন বখির রাদিয়াল্লাহু তাআলা আনহু দুটো বাচ্চা বাচ্চা ছেলে হযরত মুহাম্মদ আর হযরত ইব্রাহিম হযরত মুহাম্মদ আর হযরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বাচ্চা বাচ্চা ছেলে বাপের সাথেই গেলেন ফুবুত ভাইকে বললেন কুফার অবস্থা ভালো বসলে আমাকে চিঠি দেবে সেই চিঠি পেলে আমি যাব হুজুর যখন কুফায় গেলেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে বায়াত নিতে লাগলেন ইমাম মুসলিম বিন ওয়াকিল কোন কিতাবে এসে 20,000 কোন কিতাবে এসে 40,000 পর্যন্ত মানুষ বায়াত হয়ে গেল এই অবস্থাটা দেখে খুশি হয়ে গেলেন একটা চিঠি ইমাম হুসাইনকে লিখে দিলেন ভাই আপনি কুফায় আসতে পারেন এরা সত্যি আপনার হাতে বায়াত হতে চায় যেই চিঠিটা লিখে পাঠিয়ে দিলেন তারপর থেকে জুলুম শুরু হয়ে গেল কেন কুফার শাসনকে পাল্টে দিয়ে আব্দুল্লাহ ইবনে জিয়াদকে দিয়া না লায়েক জাহান্নামী কাফের আব্দুল্লাহ ইবনে জিয়াদ কাফের জাহান্নামী কাফের জাহান্নামী আব্দুল্লাহ ইবনে জিয়াদ কুফার শাসন হয়ে একটা ভাষণ দিয়েছে এই কুফাবাসী তোমরা যে যে মুসলিম বিন ওয়াকিলের হাতে ইমাম হুসাইন নামে বায়াত নিয়েছো তোমরা যদি এই বায়াত ভঙ্গ না করো তোমাদের এই পরিণতি কিন্তু খারাপ আছে
কিতাব এসেছে ভয়েতে সব বায়াতকে ভঙ্গ করতে লাগলো তোমরা আমার হাতে ইয়াজিদের নামে তোমরা বায়াত বদন নাউযুবিল্লাহ চলে বল আস্তাগফিরুল্লাহ হযরত মুসলিম বিন ওয়াকিল রাদিয়াল্লাহু তাআলার কাছে খবর চলে গেল হুজুর চিন্তিত হয়ে গেলেন আল্লাহ আমি তো ইমাম হুসাইনকে চিঠিটা পাঠিয়ে দিয়েছি হুজুরকে মানা করব কি করে ইমাম হুসাইনের কাছে চিঠি চলে গেল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর চিঠিটা পেলেন সাহাবাদের দেখিয়ে উনি মক্কা শরীফ থেকে বার হয়ে গেলেন কম বেশি 800 মাইল রাস্তা এক মাস ধরে হেঁটে হেঁটে গেছেন 800 মাইল রাস্তা যেদিন কারবালায় হুজুর খিমাটা লাগালেন তাবু কিতাব এসেছে তিনবার রাস্তা ভুল করে এক জায়গায় এসেছে তিনবার ইমাম হুসাইন বলেন আর যেও না এখানে তাবু লাগা সকাল হোক ফজরের নামাজের পরে মানুষজনকে জিজ্ঞাসা করব তারপরে যাব খিমা লাগালেন তাবু লাগালেন ফজরের নামাজ পড়লেন কুরআন নদীতে উযু করে দূর থেকে দেখেন কিছু মানুষ হেঁটে হেঁটে যায় জিজ্ঞাসা করে জায়গাটার নাম জবাব দিতে জায়গাটার নাম হলো কারবালা ইমাম হুসাইন বললেন যেও না এই সেই কারবালা আমার নানা আমাকে ভবিষ্যৎবাণী করে শুনিয়ে দিয়েছে নওয়াসা আপনাকে যেখানে শহীদ করবে জায়গাটার নাম হলো কারবালা এই সেই কারবালা তাবু লাগাও খিমা লাগাও তাবু লাগানো হচ্ছে খিমা ছোট পোতা হচ্ছে কিতাব এসেছে কারবালা জমিন থেকে টাটকা রক্ত উঠছে রক্ত হযরত ইমাম হুসাইনকে বলা হলো হুজুর কারবালায় তাবুর খিমার ফুটো পোতা হতে হতে রক্ত বার হচ্ছে হযরত হুসাইন বলেন ভয় খেও না এই সেই কারবালা আগামী একটা দিন আসছে আমাদের পরে কাতারে কাতারে শুতে হবে কুল আহাল রাসূলকে শহীদ করে দিয়েছিল নবীর আওলাদের মধ্যে একজন বেঁচে ছিল জানার নাম ছিল হযরত আলী আওসাত রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ইমাম হুসাইন কে আল্লাহ তিনটে ছেলে দিলেন তিনটে বাপ হলেন আলী বাপকে এত ভালোবাসতেন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাপকে এত ভালোবেসে ফেলেছিলেন আল্লাহ আওলাদ দিলেন নাম রেখে দিলেন আলী বাপের নামটাকে ভালোবেসে ফেলেছিলেন আল্লাহ আওলাদ দিলেন নাম রেখে দিলেন আলী আল্লাহ আওলাদ দিলেন নাম রেখে দিলেন আলী তিনটে ছেলে তিনটে নামই আলী একই ঘরে তিনটে ছেলে তিনটের নামই আলী চিনবেন কি করে ওই জন্য চিনার জন্য বুঝার জন্য জানার জন্য বড়টাকে বলা হয় আলী আকবর মেজোটাকে বলা হয় আলী আওসাদ ছোটটাকে বলা হয় আলী আসগার রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হযরত আলী আকবর 18 বছর বয়স কারবালায় শহীদ হয়ে গেলেন হযরত আলী আসগার 14 মাস বয়স কারবালায় শহীদ হয়ে গেলেন হযরত আলী আওসাদ মেজো 14 বছর বয়স অসুস্থ তাবুর মধ্যে খিমার মধ্যে ছিলেন উনি একা হায়াত আর কেউ ছিলেন উনি একা কারবালা থেকে ফিরে এসেছিলেন